Hello everyone, welcome to my channel SOHINIR SATKAHON। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কলকাতার এয়ারক্রাফট মিউজিয়াম। তো ভাইজাগের পরে এই কলকাতাতেই প্রথম, মানে ভাইজাগের ফার্স্ট আর এটা সেকেন্ড, যেটা হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। তো সেখানে কিভাবে যেতে হয়, কি কি আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে ঘড়িতে 3:30, তো আমরা যাব। তো তারপরে তোমাদের ডিটেলসটা শেয়ার করছি। থ্যাংক ইউ। বেরিয়ে পড়েছি এয়ারক্রাফট মিউজিয়ামের উদ্দেশ্যে। আপাতত আমরা এখন 1 নম্বর এয়ারপোর্টে এসে পৌঁছালাম, বাট গাড়ি বার করার পর দেখা গেল গাড়িতে তেল একদমই শেষ। এই যে একটা কাটা হয়ে গেছে, তো সামনেই আছে পেট্রোল পাম্প। তো আমরা আপাতত এখন তেলটা ভরে আবার আমরা এখন নিউটাউনের দিকে রওনা হব। বাকিটা আপনাদের যেতে যেতে দেখাচ্ছি। এখন আমরা কৈখালিতে দাঁড়িয়ে আছি। এখানে প্রচণ্ড ট্রাফিক। আজকে সানডে, তাও এখনো অবধি ট্রাফিক। মানডে বা অন্যান্য দিনেও ট্রাফিক থাকে, যদিও এখানে মেট্রোর কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন দেখা যাক কতক্ষণে পৌঁছাই। এই ছাড়ছে এখন ট্রাফিক, যেতে যেতে বাকিটা দেখাচ্ছি। এখন আছি আমরা চিনার পার্কে। তো আমরা যেহেতু থাকি 1 নম্বরের কাছাকাছি, তো আমরা এদিক থেকে মানে 1 নম্বর থেকে যাচ্ছি। আপনারা এদিকে হাওড়া থেকে যদি আসছেন কেউ, তো হাওড়া থেকে এখানে S12 বলে একটা বাস আছে, যেটা কিনা নিউটাউন বিশ্ব বাংলা গেটের উপর থেকে যায়। তো সেই বাসটাতেও আসতে পারেন, বা আপনারা বিধাননগর থেকে আসলে ওখান থেকে একটা অটো করে আপনারা নিউটাউন বিশ্ব বাংলা এখানে আসতে পারছেন। এছাড়া শিয়ালদা থেকে আসলেও আপনারা বাই বাসে আসতে পারছেন। আর নিজেদের গাড়ি বা বাইক নিয়ে যদি কেউ যাচ্ছে, ওখানে ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা আছে। তো যেটা আমি আপনাদের দেখিয়ে দেবো কোথায় ব্যবস্থাটা আছে, তো সেখানেও আপনারা পার্ক করতে পারছেন। তো বাকি ইনফরমেশনগুলো গিয়ে দিচ্ছি। চলে এসেছি, আর হয়তো 5 থেকে 7 মিনিট মতো লাগবে। তো ভেতরে যাই, তারপর বাকিটা দেখাচ্ছি। আকাশটা তো পুরো চরম, সেই আকাশ। এটা হচ্ছে নিউটাউন পুলিশ স্টেশন। তো পুলিশ স্টেশন থেকে কেউ ল্যান্ডমার্ক করতে পারো, বা বিশ্ব বাংলা গেটটাকেও ল্যান্ডমার্ক করতে পারো। পুলিশ স্টেশন থেকে ঠিক সামনে অলরেডি এখানে দেখতে পাচ্ছ এই দাওয়াত রেস্টুরেন্টের ঠিক পাশেই হচ্ছে এয়ারক্রাফট মিউজিয়াম। ফাইনালি চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। এখন যাচ্ছি, পার্কিং করা হয়ে গেছে, পার্কিং জাস্ট করেছি ওখানে। এখন এগোচ্ছি আস্তে আস্তে গেটের দিকে। যাই, তোমাদের দেখাচ্ছি বাকিটা কি হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার এখানে।
তো এখন আমরা যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। দেখতেই পাচ্ছেন যেখানে একটু একটু লোকের ভিড় রয়েছে। তো আপাতত লাইন দিয়ে দাঁড়াতে হবে টিকিটের জন্য। টিকিটটা কেটে তারপরে কথা বলছি। টাইমিংটা দেওয়া রয়েছে কোন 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 দিন কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। আর টিকিটের মূল্য রয়েছে মাথা পিছু 30 টাকা। এখানে আমরা দুজন, তাই 60 টাকা। এখন যাচ্ছি আমরা ককপিটের দিকে। তো এখানে এগেন আবার টিকিট চেকিং হবে। যে টিকিটটা কাটা হয়েছিল সেটাকে জাস্ট চেক করা হবে। ককপিটে অ্যাজ আ সিকিউরিটি পারপাস ওখানে কোনো ফটো বা ভিডিও অ্যালাউড না, তাই তোমাদের দেখাতে পারবো না ভিতরটা কীরকম। তো আমাদের দেখা হয়ে গেছে, আমরা বেরিয়ে গেছি, বাট বাইরের ভিউটা কিছুটা এরকমই। তো দেখা হয়ে গেছে। ছোট ছোট বাচ্চারা আসলে এখানে তাদের অনেক কিছু দেখার আর ভিতরে কিছু জানার, তারা অনেক কিছু দেখতে পারবে, জানতে পারবে। বাচ্চাদের এখানে খুব ভালোও লাগবে। ঠিক আছে, নতুন একটা জিনিস হয়েছে তো সেই হিসাবে সবাই আসছে দেখতে। বেসিক্যালি এটা বাচ্চাদের জন্য সত্যিই খুব ভালো লাগবে। অনেক শিক্ষামূলক জিনিস তারা এখান থেকে জানতে পারবে, দেখতে পারবে। তো আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা আস্তে আস্তে এক্সিট গেটের দিকে যাচ্ছি। তো এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো যেতে যেতে বাকিটা দেখাচ্ছি। লাস্ট আমরা বাড়িতে পৌঁছে গেছি আর এখন বাজে ঘড়িতে ঠিক 7টা। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড টু শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।